पारा चोक के भी देखे दाम पारा देखे दाम এটা দেখে কথা নেই খাসিদার কাজে রগর হচ্ছে দেখ না কতবার চেঞ্জ হলো কেন কতবার মাদি ও ভাড়া ওর মাদি থেকে ভালো মাদি এনেছি কিন্তু মাদি দেখি যাই ঠিক আছে ওটা দিয়ে আর ওরা ভাড়া খুব ভালো শিয়ালগুড়ি থেকে দিয়ে মা শিয়ালগুড়ি আগে দিয়েছি অন্য চোখে এ এখন দিয়েছি আর গেড়ি চোখে বাইরের চোখে না তাহলে গেড়ি চোখে কাটবে এখন চোখ কেটে হ্যাঁ কি হবে বালু উঠবে তুই ওড়াবি কেন সে বাচ্চাটা কোথায় মরে গেছে এই পাড়া সুপার সুপার পাড় মতন ও আমার সঙ্গে একটা শিয়ালগুড়ি নিয়ে এসেছিলেন জানো ব্যাগ করে দেখলে বলো এটা খুব ভালো নটটা হ্যাঁ ওই পাড়ে চারটে নিল ওইটা দিয়ে চারটে আরে দুটো ডিম পাচ্ছে কোনো বাচ্চা আসছে না চোখ আগে চোখ দেখেন ওটা ডর না মনটা ঠিক लोग आ जाए तुम जिज्ञास कर देखो তোমার মালিককে জিজ্ঞাসা করে দেখো মালিক লোক পাঠিয়ে যে মনে হচ্ছে আমি তোকে যাই না আচ্ছা দারুণ আসবে কত 400 টাকা এটা ভালো এইটা দেন না কোনটা কোনটা না ওইটা এটা ছিট নেবো না আরে ছিট নয় আমি ওটা নেবো না এইটা সে না নিব ওইটা দে ওইটা নেবো না এইটা নেবো ও দুটো একটা তাহলে দুটো তোমার 600 টাকা দিতে হবে কোন দুটো এই দুটো ভালো হবে না বারকর না হ্যাঁ 400 আমি না দিয়ে দিচ্ছি কিন্তু আমি দিতে পারবো এটা যেটা পাবো ওইটা নেবো না ওইটা কিন্তু ওটা রাখতে পারবে না আর ঠিক আছে বেরিয়ে যাবে কিন্তু বারবার করে বলে দিচ্ছি পারে তুমি রাখতে পারবে আচ্ছা ওইটা নেবো না এটা নেবো না এটা নেবে না তো আর এইটা ওইটা